তুমি তো জানো গোসাই, সেই কোন ছোটবেলায় বাপ মা মারা গেছে, জীবনের সব মায়া সব কিছুটান ভুলে গিয়ে গোসাইদের দলে নাম লেখালাম। তারপর তুমি এলে আমার জীবনে, তুমি এসে আবার নতুন করে আমায় মায়ার বাঁধনে জড়ালে। তাই তোমার কিছু হয়ে গেলে আমি যে বড় একা হয়ে যাব গোসাই। অমন করে কেঁদো না কমল, আমার তো কিছু হয়নি, আর আমি আগের থেকে এখন অনেকটাই সুস্থ, আর সংসারের কথা বলছো, সংসারের সবই যে অসার, এই সংসারে কেউ কি কারো হয়? তাহলে বলছো আমার প্রেম সত্যি নয়? ঠিক আছে, আমি কালই চলে যাব এখান থেকে, যেদিকে তুই চোখ চায়। এই দেখো, আমার কমললতার আবার অভিমান হয়ে গেল। তুমি যে আমার শ্রী রাধিকা কমল, তাকাও আমার দিকে। প্রমাণ যখন হয়ে গেছে এটাই অগ্নিদেব বোধ, এই বাড়ির বড় ছেলে, তাহলে তোমারও কোনো সন্দেহ থাকা উচিত না। আজ থেকে কোমল নয়, দাদা ওর নিচের ঘরে শুধুমাত্র তোমার সাথে থাকে। শুধুমাত্র তোমার সাথে।